বন্ধুরা, এই চাষি ভাইটা গাছ থেকে অনেক সুন্দর করে অনেকগুলো আম পেড়ে নেয়। সে আমগুলো নিয়ে বাড়িতে চলে আসে, আর তারপর সে যখন পানি খেতে যায় দেখে যে তার বাড়িতে কোনো পানি নেই। আর তারপর সে কলসি নিয়ে পানি আনতে যায়, কিন্তু রাস্তায় তার সঙ্গে একটা ভয়ঙ্কর জিনিস হয়ে যায়। দেখে যে সে কিছু পায়রা পানি না খেতে পেয়ে রাস্তা পড়ে মরে যাচ্ছিল। সে পায়রাদেরকে বাঁচানোর জন্য রাস্তায় বসে একটা কথা ভাবছিল। তারপর সে মার্কেট থেকে একটা অনেক সুন্দর পাম্প নিয়ে চলে আসে, আর সে পাম্পটা মাটিতে এইভাবে বসিয়ে দেয়, সেখান থেকে অনেক পানি বেরোয়। সেই পানিগুলো পায়রারা খেয়ে অনেক খুশি মজা করে। তারপর সে পায়রাদেরকে আম খেতে দেয়, আমগুলো পায়রাগুলো মজা করে খেতে থাকে। কিন্তু তারপরে সেই বয়স্ক লোকটা কাঁদছিল, কারণ কেউ তার ভিডিওতে লাইভ সাবস্ক্রাইব করে না।